অনেকদিন বাদে তোমাদের সাথে আমি আজকে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা একটা দারুণ ইন্টারেস্টিং। আজকে আমরা এখন আছি চন্দননগরে, এবং চন্দননগরে একটা ফ্লোটিং রেস্টুরেন্ট আছে যেটা একদম গঙ্গার ওপরে, তোমাদের দেখিয়ে দেই। তো এই একটা বোটের ওপর আমরা আজকে লাঞ্চ করবো, আর এখানে কি কি মেনু আছে আর কি কি আমরা খাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো, কেমন প্রাইস না, আর এখানে আসতে হলে কি করতে হবে কি না সমস্ত কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করবো উইথ টেস্ট। তো এখানে মেনুটাকে স্ক্যান করতে হবে, করে তারপরে দেখো এখানে কি কি আছে। হ্যাঁ, বেঙ্গলি ফুডই মানে স্পেশাল নাকি। এখানে আমি যে ফোনটাতে রেকর্ডিং করছি সেই ফোনটা রিফ্লেক্ট হচ্ছে, আশা করি তোমাদের দেখতে একটু অসুবিধা হবে, একটু অ্যাডজাস্ট করে নিও। বেভারেজের মধ্যে এই আইটেম, আর এই হচ্ছে কি তাদের প্রাইসটা মনে হচ্ছে মোটামুটি রিজনেবলই আছে, খুব একটা বেশি নয়। আচ্ছা, স্টার্টার এখান থেকে শুরু। রেস্টুরেন্টটার নাম হচ্ছে জলশ্রী দ্য রিভার হ্যাবিটেট। তো এখানে ঢুকতে গেলে আপনাদের গেটে 50 টাকা করে পার হেডের একটা টিকিট করতে হবে, কিন্তু ওটা ঢোকার পরে এখানে যদি যা বিল হবে সেই থেকে ওই টিকিটটা মাইনাস হয়ে যাবে। পার হেড 50 টাকা, তো আমাদের দুজনের মানে 100 রুপিস আমাদের মাইনাস হবে, যা বিল হবে তার থেকে 100 রুপিস মাইনাস হয়ে যাবে। আর বাইক কার দুটোরই পার্কিং বাইরেটাই রয়েছে। এটা বেসিক্যালি যে ঘাট, চন্দননগর যে ঘাটটা আছে যেখান থেকে জগদ্দলের লঞ্চগুলো ছাড়ে, ঠিক তার পাশেই বাঁহাতে। আর কি কি অর্ডার করেছি সেটা বলে দাও। আমরা অর্ডার করেছি ভাত, মুগ ডাল, আলু ভাজা, যত যত যাচ্ছে মিঠুনের মুখে হাসি ফুটছে, ছানার কালিয়া আর কাঁচা লঙ্কা মুরগি। আর কিছু পরে আবার ও মানে আরো ইচ্ছে তো তাই ছিল, এবার তোমার বাইরে ওরকম খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু বাইরে অ্যাকচুয়ালি ওয়েট করতে হবে, কারণ এখানে অনেকজন একসাথে বসতে পারে এরকম ব্যবস্থা। আর এখানে যে পুরো ব্যবস্থাটা সেটা হচ্ছে দুজন বসার জন্য। তো এখানে আমরা টেবিলটা চেঞ্জ করে নিলাম, কারণ এখানে খেতে খেতে গঙ্গাটাকে দেখা যাবে। এই হচ্ছে আমার খাওয়া দাওয়ার চলে এসছে, আলু ভাজা, প্লেন রাইস, এটা কি ছানার ডাল না, ছানার কালিয়া, এটা তো ডাল, তারপরে চিকেনটা কোনো দেয়নি, কাঁচা লঙ্কা চিকেন। তো কাঁচা লঙ্কা চিকেনটা চলে এসছে, কাঁচা লঙ্কা চিকেন মধ্যে পড়তে যাচ্ছে স্যানিটাইজার, তাহলে টেস্টটা কেমন হবে আমি বলতে পারবো। আলু ভাজা না এভাবে তোলা যায় না স্পুন দিয়ে, দেখতে বাজে লাগছে, কিন্তু এভাবেই করতে হবে। আর আলু ভাজা কিন্তু পরিমাণ অনেকটা, সব খাবারের পরিমাণ বেশ অনেকটা, রাইসও সেম পরিমাণ, কিন্তু রাইস নর্মালি একটু বেশি লাগে, কিন্তু আমরা এতটাই কম খাই যে আমাদের হয়ে যাবে। কিন্তু মানে নর্মালি আমাদের বাঙালিরা যেরকম খাওয়া করে তাতে দুটো বোল নিতে পারে, দুটো নিলেও ঠিক আছে, কিন্তু বাকি খাবারগুলো যথেষ্ট ভালো পরিমাণ। হ্যাঁ, যথেষ্ট ভালো পরিমাণ, মানে তিনজনও খেয়ে নিতে পারবে আরামসে। হ্যাঁ, তিনজন সার্ভ করতে পারবে। চোখ দুটো এত লাল হয়ে গেছে মিঠুন, সানগ্লাস আমি প্রত্যেক দিন বলি বাইক চালালে পরে সানগ্লাস অবশ্যই পরবে। তুমি রেখেও ছিল টেবিলের উপরে, তুমি ভুলে গেছো। টেস্ট কেমন হয়েছে বলো।
আর আলু ভাজা ডালের টেস্ট তো সবসময় ভালো। সবসময় ভালো, এক্স্যাক্টলি। আর তার দুপুরবেলা খিদে পাওয়ার পর অনেক সামনে নিয়ে গেছিলাম ক্যামেরাটা, তুমি কিন্তু স্টাইল করে খেতে পারলে না। এবার কিন্তু কমেন্ট আসবে, মুখের ভেতরে নিয়ে যাচ্ছিলাম কিন্তু ক্যামেরা। আচ্ছা এবার একটু স্টাইল করে খাও, এটাই তোমার স্টাইল। আমাকে তো খুব বললে, এবার তুমি নিজে স্টাইল করে খেয়ে দেখাও। দেখো আমরা কোনো কিছুই করার আগে বলতে পারি নাকি 100% আমি করবোই, কিন্তু আমার চেষ্টা করতে হবে। এটা স্টাইল চলি একটা ভালো ভালো। যাই হোক, খেতে খুব ভালো, খুবই ভালো হচ্ছে। ডালের মধ্যে কিশমিশ দেওয়া আছে, অসাধারণ লাগছে। আর বাদাম হচ্ছে আমার দু চোখের বিষ, কিন্তু আলু ভাজার মধ্যে প্রচুর পরিমাণ বাদাম আছে। তো এখন আমি নিতে যাচ্ছি ছানা কালিয়া। একটা প্লেটে 5 পিস ছানার কালিয়া পেয়ে যাবে। এবার স্টাইল করে খাবে তো? আপনার দেখো ভাব লাগে। দারুণ হয়েছে, দারুণ হয়েছে, পুরো বিয়ে বাড়ি, একদম বিয়ে বাড়ি। মানে এদের খাওয়া দাওয়াটা কিন্তু ভালো। আমি ডালটাও খেলাম, আলু ভাজিটাও খেলাম, যথেষ্ট ভালো করেছে। বিয়ে বাড়ি যদি কখনো নিমন্ত্রণ খেতে ইচ্ছে করে, আর অনেকদিন ধরে যদি কোনো নিমন্ত্রণ না আসে, হ্যাঁ চলে আসবে। তাহলে গঙ্গাবক্ষে মধ্যাহ্ন ভোজনটা ভালোই হচ্ছে বলো? তো আমি তো আমার ফিডব্যাক দিয়ে দিলাম, তোমার কি মনে হচ্ছে? অসাধারণ, অসাধারণ না? মানে পুরুষের ছোটবেলায় বিয়ে বাড়ি কেমন? হ্যাঁ, কিন্তু বিয়ে বাড়িতে ছানার ডালনার টেস্টটা পাচ্ছি আমি, ছানার কালিয়া না, ঠিক ডালনা টাইপের টেস্ট পাচ্ছি। এবার আমরা যেটা নিতে যাচ্ছি সেটা হচ্ছে কাঁচা লঙ্কা চিকেন। এটার একটা ছোট্ট মতো রিভিউ করা যায়। আচ্ছা, কাঁচা লঙ্কা চিকেনে কাঁচা লঙ্কা কিন্তু গোটা, তোমরা হাফ পাবে। আচ্ছা এটার হাফটাও কি আছে? হ্যাঁ আছে আছে। আচ্ছা এটার হাফটা মিঠুন পাবে, আর এই হাফটা আমি নিলাম। তো এই রাইসটাই খাবো, এতটা রাইস আমরা খাবো না, এবং যেটা নাড়তে পারবো সেটা এখন খুব ভালোভাবে প্যাকিং করে দেয়, এতে চন্দননগর থেকেও নিউটাও নিয়ে যেতে কোনো প্রবলেম হবে না। তুমি শিওর? আমি শিওর না। তাহলে প্যাকিং ওরা করে দেবে বলেছে। কিছুক্ষণ আগে একজন খেলো, প্যাকিং করে দিল, তো সেটা দেখে আমি বললাম। I know it's scary sometimes, but I know we're safe. Two peas in a pod, a roller coaster. ভালো হালকা র কাঁচা লঙ্কার একটা গন্ধ আছে, এবং ঝালটা খুবই কম। আর কাঁচা লঙ্কা চিকেন বলে সেই কাঁচা লঙ্কার ঝাঁসটা আছে, ঝালটা নেই, কিন্তু বেশ ভালো লাগছে খেতে। Like a light, lighting up in the dark. You make it right, I forgot how to act, it's so classic. ও আরেকটা জিনিস বলে দিই, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারটেকিং। আর একটু স্পাইসি খাবারটা খেলে না একটু কোল্ড ড্রিঙ্কের দরকার নেই। সেটা নিশ্চয়ই, মানে বাহানা চাই না কোল্ড ড্রিঙ্ক খাওয়ার তোমার। বাড়িতে ফ্রিজও রয়েছে, এই জন্য বাহানার দরকার নেই। ওই দিকে যে ঘাটটায় যাচ্ছে লঞ্চটা, ওটা হচ্ছে তোমাদের জগদ্দল ঘাট। তাহলে আইসক্রিম এসে গেছে। আইসক্রিমের আমরা কিন্তু স্কুপ কিছু বলিনি, কিন্তু একটা আইসক্রিমের প্লেট মানে হয়তো দুটো স্কুপ, তাদের দুটো স্কুপ আর দুটো স্পুন এখানে দেওয়া হয়েছে। অথবা আমরা দুজন আছি বলে হয়তো দুটো স্কুপ দিয়ে দিয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, ধরো না না, মানে প্রাইসিংটাও সেই রকমই নেবে। কিন্তু যাই হোক, তবে একটা আইসক্রিম বললে একটা আইসক্রিম বলে যে কটা স্কুপ হওয়া দরকার সেটুকুই দেন। আইসক্রিম খেয়ে তো বলার কিছু নেই,
অ্যাজ ইউজুয়াল বাটারস্কচ টেস্ট। কিন্তু এত বড় আইসক্রিমটা খাওয়াটাও একটা চ্যালেঞ্জ, কারণ কি অলরেডি 4:30 বেজে গেছে। আমাদের এগুলো কন্টেনারে ভরে দিয়েছে। চেরির সাথে ভালো লাগছে না, এমনি ভালো লাগে। হ্যাঁ, এই যে 50 টাকার যে কুপনের কথা বলা হয়েছিল, সেই 50 টাকা আমাদের যে বিল হয়েছে বিলের থেকে মাইনাস করে দিয়েছে। হ্যাঁ, 100 টাকা মাইনাস হয়ে যাচ্ছে। টোটাল আমাদের 1644 টাকা বিল হয়েছে, তার মধ্যে 100 টাকা মাইনাস করে 1544 দিতে হবে। তাহলে চলো খাওয়ার দাওয়ার খেয়ে আবার এখানে রওনা দিলাম বাড়ির জন্য। এবারে যেতে হবে সেই নিউ টাউন, এখান থেকে বাইকে। যাক, অল ওভার যে পুরো লাঞ্চটা সেটা খুব ভালো গেল। আর আই হোপ কি তোমরা যদি এখানে ট্রাই করো তাহলে নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে আজকের ভিডিওটাও এখানে এন্ড করছি এর সাথে। বেসিক্যালি গঙ্গা বক্ষে একটা অসাধারণ মধ্যাহ্ন ভোজন একদম। তো আবার তোমার সাথে তাহলে দেখাবো একটা নতুন ভিডিওতে, নতুন কিছুর সাথে। তো চলো এখনের জন্য বাই বাই বাই।